আজকে না বলো গুড ইভিনিং। গুড ইভিনিং। বল সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তুমি কি কি খাচ্ছ বলে দাও 31st নাইটে? ওয়াটারমেলন করতে কাট কাট করতে বলছি না, ওয়াটারমেলনের মতো কাট কাট করতে হবে না। তুমি কি খাচ্ছ বলে দাও? কটা এগ আছে? ম্যাগি। আর কটা এগ আছে? 1 2 3 4 4 পিস। তুমি বলেছিলে তো আমাকে, ও বলেছিল 31st নাইটে ওকে। এখন ইভিনিং ইজিপ্টে, এখনো সন্ধে হয় না, দেখতেই পাচ্ছ আলো আছে। ও বলেছিল 2টো ডিম খাবে, 2টো ডিম সেদ্ধ করে দাও। ওকে 2টো ডিম সেদ্ধ করে দিয়েছি। ম্যাগি খাবে বলেছিল, সবজি দিয়ে ম্যাগি করে দিয়েছি, সবজি দিয়ে ডিম দিয়ে। তো এখন খেতে বসেছে। খেয়ে নাও মামা, এখন গুড গার্ল হয়ে যাবে। খাও তুমি, আগে আগে খাও। নাও খেয়ে নাও আগে। সবাইকে জিজ্ঞেস করো কেমন আছো, খেতে খেতে বলে দাও তো। হোয়াটস ইউর নেম? ঠিক করে বলো। I am Tisha Chaudhary. How old are you? I am 4 years old. Where are you live? I am 32 months. আর কি বলতে হয়? ইজিপ্ট। আর where are you from? I am from India. In Kolkata. আর what's your father name? তন্ময় চৌধুরী। What's your mom name? আর বলো your favorite fruit? Your favorite fruit বলো। Egg Maggi. হ্যাঁ, Egg Maggi. your favorite food egg আর ম্যাগি। আচ্ছা, your favorite fruit বলো এবার। ফ্রুট। ফুড তো বললে, ফুড বললে, ম্যাগি আর এগ। আর your favorite fruit? ফ্রুট ফ্রুট বলো। তোমার ফেভারিট ফ্রুট বলো, বলো। ফ্রুট ফ্রুট। Egg, egg. এটা তো ফুড হয়ে গেল, ফ্রুট বলেছি। ফ্রুট। Fruit. হ্যাঁ মামা বলো। তুমি তো জানো তোমার ফেভারিট ফ্রুট। তুমি বলো, বাজারে গেলে মাম্মা এটা কিনে দাও। বলো ফেভারিট ফ্রুট কি ভালোবাসো? অ্যাপেল, অরেঞ্জ, বেনানা, কোনটা ভালোবাসো? ইওর ফেভারিট ফ্রুট Banana. কোনটা? Apple, orange, banana. Right. তিনটেই। আচ্ছা, ইওর ফেভারিট কালার? My color. ফেভারিট কালার। Watermelon के दे आयो. আচ্ছা বলো ইওর ফেভারিট কালার। বলো এদিকে। My favorite color. Pink and red. পিঙ্ক অ্যান্ড রেড। দেখাও পিঙ্ক অ্যান্ড রেড কোনটা, দেখাও আমাকে। শো মি পিঙ্ক অ্যান্ড রেড। দেখাও। With pink and green. Egg. পিঙ্ক অ্যান্ড রেড ইওর ফেভারিট কালার। আচ্ছা, ইওর হবিস? My hobby is India. ইওর হবিস? My hobby. তুমি কি করতে পছন্দ করো বলো, ইওর হবিস। খেতে খেতে বলা যাবে না। বলা যাবে, বলো ইওর হবিস। বলতে বলা যাবে না। বলা যাবে না। আচ্ছা, তুমি কি আজকে এগের চ্যালেঞ্জ করছো? চ্যালেঞ্জ করলেই কটা কিন্ডার জো নেবে? Bye. তুমি যদি সব এগগুলো খেয়ে নাও আর ওটা খেয়ে নাও, তাহলে তোমাকে 5 কিন্ডার জো দেবো, ঠিক আছে? নাও। কি দেবো? ওয়াটার নাও। আর একটা নেবে না আমি। আচ্ছা নেবো না। আচ্ছা নাও, তুমি খেয়ে নাও এবার। আর তুমি কোথায়, কালকে কোথায় বেরু যাবে বলে দাও। দল দলে। দোল দোলে? তুমি নীল দেখতে যাবে না? নীল নদ দেখতে কালকে যাবে না? আমি আর পাপা নীল নদ দেখতে যাব, তুমি যাবে না? আচ্ছা, তোমাকে দোল দোলে বসে দিয়ে আমরা নীল নদ দেখতে চলে যাবো। না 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 মামা দিদা পাপা থাকবো। তিনজনেই থাকবে। আর পাপা কালকে কালকে হ্যাপি নিউ ইয়ারে তুমি নিউ ড্রেস পরবে। তোমাকে কে কিনে দিয়েছে নিউ ড্রেস? পাপা
পাপার মামা। পাপা আর মামা। তুমি পাপা মাম্মামকে ভালোবাসো? হুম। কতটা? সবটা। সবটা? ও বাবা। তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি, কুইকলি। এগগুলো খেয়ে নাও, এগগুলো খেয়ে নাও। এটা কেন এটা একটুখানি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। লাকি এদিক এদিক প্লিজ একটুখানি খাবা। একটুখানি খাওয়া প্লিজ। হুম, একটুখানি খাবা। এবার ফোন নো নো, ফোন সাফান নাও, খেয়ে নাও। ফোন না, ফোন